রহিম ছিল গ্রামের এক সাদামাটা মানুষ। তার ছিল ছোট্ট একটি ঘর আর সামনে একটুখানি জমি। সেই জমিতেই সে ফুলের বাগান করত। সকাল হলেই তাকে দেখা যেত একটি ছেঁড়া গামছা কাঁধে, হাতে জং ধরা পানি দেওয়ার ক্যান নিয়ে বাগানে ঢুকে পড়তে। যেন ফুলগুলোই তার সন্তান, আর সে তাদের দেখাশোনা করা এক বাবা। রহিম কাজ করতে করতে চুপচাপ কথা বলত। গোলাপ, তোকে আজ একটু বেশি পানি লাগবে। আর তুমি জবা, আজ তোকে সার দিতে হবে। যেন ফুলগুলো তার কথা বুঝত। রহিমের যত্নে বাগান দিন দিন আরও সুন্দর হয়ে উঠছিল। গোলাপের লাল পাপড়ি, রজনীগন্ধার সাদা সৌরভ, সূর্যমুখীর হলুদ হাসি, সব মিলিয়ে বাগানটা ছিল স্বর্গের টুকরো। কিন্তু সমস্যা ছিল একটাই, বাগান থাকলেও ক্রেতা ছিল না। গ্রামের মানুষ ফুল চায় ঠিকই, কিন্তু কেউ টাকা দিয়ে কিনতে চায় না। তাই রহিমের সংসারে অভাব লেগেই থাকত। স্ত্রী মারা যাওয়ার পর তার একমাত্র মেয়ে মরিয়মকেই সে সযত্নে মানুষ করছিল। মরিয়ম মাঝে মাঝে বাবাকে বলত, বাবা, তুমি শহরের বাজারে ফুল নিয়ে যাও না কেন? রহিম আয়েশ করে হাসত, মেয়ে, শহর দূর, খরচ বেশি, যদি না বিক্রি হয়। মরিয়ম বলত, বিক্রি হবেই বাবা, তোমার ফুল তো সবার থেকে সুন্দর। এই কথায় রহিমের হৃদয় ভরে যেত। একদিন গ্রামের স্কুলে অনুষ্ঠান ছিল। শিক্ষক রহিমের বাগানের কথা শুনে এসে বললেন, আপনার ফুলগুলো চাই, কত দাম? রহিম অবাক, জীবনে কখনো কেউ দাম জিজ্ঞেস করেনি। সে লজ্জায় মাথা নিচু করে বলল, যত দেন, আমি নিব। শিক্ষক হাসলেন, দাম আপনি বলবেন, কারণ কাজ আপনার, দামও আপনার। সেদিন রহিমের বাগানের সব ফুল বিক্রি হয়ে গেল। তার হাতে এল প্রথম ন্যায্য উপার্জন। টাকা হাতে পেয়ে রহিমের চোখে পানি চলে এল। মরিয়ম খুশিতে লাফিয়ে উঠল, বাবা, বলেছিলাম না, তোমার ফুল মানুষ একদিন চিনবেই। পরের সপ্তাহে মরিয়মই বেঁধে দিল কিছু ফুলের তোড়া। বাবার পুরনো সাইকেলের ঝুড়িতে ভরে শহরের বাজারে পাঠিয়ে দিল। প্রথম দিনেই বিক্রি হলো সব। ধীরে ধীরে রহিমের ফুলের বাগানের নাম ছড়িয়ে পড়ল। এখন গ্রামের মানুষই তাকে ডাকত, ফুলওয়ালা রহিম কাকা। সময়ের সাথে বাড়ল তার বাগান, বাড়ল উপার্জন। মরিয়মের পড়াশোনার খরচ আর চিন্তা করতে হয়নি। একদিন নতুন ফুল লাগানোর সময় রহিম আকাশের দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, এতদিন যা পাইনি, আজ তা ফুলের মতো ফুটে উঠছে। শুধু একটি দোয়া, এই বাগান যেন শুধু আমার না হয়, সবার আনন্দের কারণ হয়। বাতাসে ফুলের গন্ধ আরও ছড়িয়ে পড়ল। সূর্যমুখী হেসে উঠল, আর রহিম বুঝল, ভালোবাসা দিয়ে যেটা লালন করা হয়, সেটাই একদিন সুখের ফুল হয়ে ফুটে ওঠে।